Thank you. Welcome to press, media, electronic media. This is the first press meet we are holding today in our new office, office of IMPT, central office. We are sorry we could not display our signboard outside because there is no space. And we are trying to find out some way so that we can display our signboard. You are aware of the present issue of ADC election. So we also preparing for our steps. Before that, we have been trying to develop ourselves so that we can also have alliance with some regional parties. As such, we have been invited by Maharashtra Pradhan Kishore Manika for line, and we have responded, tried it. There have been some other misunderstanding that we have not supported the Greater Tripura land. Because I remember almost 1 year before there was some discussion about the Tripura land. IPFT has raised this Tripura land issue, we know it, but they have discontinued demanding this issue. But we feel for our greater integration of indigenous population in Tripura, we want to include all the indigenous population inhabited area into the six new areas. As such, when TNB signed a code, there is a provision of inclusion and exclusion of areas of autonomous district council. As such, there had been development and there was a commission of two men to include certain areas where indigenous population is totally compact, like Darchoy, Bed Chora, Kulai Gonta Chora, and several other areas in the Sadar and the Babasa, you know, the Joytan, Halam area, and Nogam, other places also, where outside six schedule, but because of this TNV accord, all these 210 villages have been included into ADC areas. So these were our experience and our footsteps. So now when this Tripura land issue came, we suggested it should be greater Tripura land, including the Palace compound. Tripura is never a Tripura without Palace compound, because Tripura was ruled for several hundreds of years by kings, crown kings on the throne when they judged these cases. So that was our first suggestion. Therefore somebody tried to just ignore it. And they want to make some misunderstanding amongst ourselves that IMPT is not supporting Greater Tripura land. So yesterday we categorically, we have already explained and we have already stated inside Palace that INPT had no problem. We are very free to support this Greater Tripura land unconditionally. So we did it, and we have some other, our own parties demand that is different. For our alliance with Tripura, if they have some more explanation, which we have already done yesterday also. So by this time I believe they have understood it, so we have no problem for electoral alliance with Tripura. Now the rest issues is at their end, and the issue relating to our INPT, we have our own demands, like NRC to be implemented,
citizenship amendment we are opposing. And in our mind, in Kauprop, under eighth schedule of the Indian Constitution and land restoration, and certain local demands are there for the development of our indigenous population, including others also. So I believe we have been able to make our stand very, very clear. And today also we have invited our colleagues. They have also opined the same way. And there is no questions of misunderstanding among ourselves. And there had been some invitation from various corners. And in the meantime, some people are not happy, so they join some other party. Those who want to join IMPT, they used to join IMPT also. This kind of traveling and transportation among themselves is going on. You know, before election is happening, there are certain activities where we cannot control. It is a democratic land, so people are exercising their own constitutional right in their own way. Today, we have a clear-cut decision that if Timpra wants, and we have already explained yesterday, and we have no other issues as such, there will be some impediment in the way which can disturb our ongoing system, ongoing formalities. Now the rest, I will ask my General Secretary, Assistant General Secretary, to say of Kauprop and in Bangladesh. Thank you to him. So that IPFT also along with this Timpra. That particular issue is very, very strange to us. We have not gone through all this, I think, all the condition, what they have done it, because it has been done in between Timpra and the IPFT. IPFT may have their own way because they are already aligned with the BJP National Party. Now, what is the understanding? We don't know. I think we can. You can also kindly ask them how it's possible that one is already with the National Party, and that National Party is a ruling party, and centrally ruling parties in state also they are a ruling party. So, what caused them? What commanded them to come and align with Timpra Party is very strange to everybody, including you also. So the best way would be, not from us, but from you, you should ask them. And to us it is quite strange. And we are really trying to understand what may happen. So it may also depend on our strategy, but we don't say it is possible or not possible. Everything in politics possible if we can have understanding also. We can have certain explanation also why this is happening. So Maharaj may be able to give details of it, or this IPFT leadership may also give you its details. And actually the demand of that Maharaja is the greater preference. So your party is supporting this demand? Yes, we have already declared yesterday also. We are supporting. So why are you not aligned with this party? What is the which party? I mean the alliance with this Timpra. No, no, we have already, I think almost 2 weeks back we have already. Yeah. 2 weeks before we have already said that we are ready. Okay. So now it's depend on Maharaj Pradeep Kishun. You can ask him whether he's still waiting some other explanation or not. We don't know. But as such, we feel it is clear on our stand that we are ready to align with them. That means from you said that you are ready to align with this party. Yeah. We are already submitting a paper also to the governor. Okay. Our MCT conference has taken a decision. INPT
for forthcoming ADC election is ready to file with aligned with Tripura, Mukha. আমরা যথারীতি গোপালদাকে লিখিতভাবে ইনফরমেশন দিয়েছি এবং সাথে সাথে আমাদের মধ্যে আলোচনা এখনো চলছে। আমরা গোপালদার সিদ্ধান্তের অপেক্ষায় আছি। উই আর অলওয়েজ ইন ফেভার অফ গোপালদার। এখনো ফাইনালাইজ হয়নি, যদিও আমরা গোপালদাকে জানিয়েছি। গোপালদার একটা আবেদন ছিল, গোপালদার একটা আপিল ছিল, সেই আপিলটাকে আমরা যদিও দলীয়গতভাবে সিদ্ধান্ত নিতে পারি নাই, আইএনপিটি সংগঠনকে ইনটেক রেখে, আইএনপিটি সংগঠনকে অটুট রেখে গোপালদার সঙ্গে আমরা জোট করে নির্বাচনের লড়াই করতে চাই। নট ফর অনলি ফর কামিং এডিসি ইলেকশন, ইভেন 2023 বিধানসভা নির্বাচন এবং আগামী দিনেও, যতক্ষণ না পর্যন্ত এই রাজ্যে সত্যিকারের বহিপুত্র জনজাতিদের তাদের স্বাধিকার আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে চাই। বিগত দিনেও আপনারা দেখেছেন আইপিএফটি আইএনপিটি যৌথভাবে সংগ্রাম করেছে। এই আর কি। আচ্ছা, একটা বিষয় হচ্ছে আপনাদের একজন কি লিডার বলা যেতে পারে যিনি অনিমেষ দেববর্মা আইএনপিটি দল ত্যাগ করেছে, এই বিষয়ে অ্যাজ এ প্রেসিডেন্ট অফ দ্য আইএনপিটি হোয়াট ইজ ইউর রিঅ্যাকশন? We have no reaction. He has submitted his resignation. We accept it. We have gone through it. He said he's very democracy. So he didn't like to remain here. He wants to join there. We have no problem. You accepted this resignation? Yes, because we have to accept it. Already joined there. দেখুন, প্রত্যেক দলেরই একটা নিয়ম নীতি রয়েছে, তার সাংগঠনিক গঠনতন্ত্র রয়েছে। বিগত এক বছরও হয়নি, অনিমেষ দেববর্মা আইএনপিটি গঠন হওয়ার পর রাজ্যবাসী সকলেই জানে এই রাজ্যের 35 বছরে উপজাতি যুব সমিতি নামক একটি আঞ্চলিক দল অবলুপ্তি করে প্রথম ত্রিপুরায় 1997 সালে আইপিএফটি সংগঠন জন্ম হয় সদর উত্তরের গামসাকোবরা পাড়ায়। আমাদের বর্তমান মাননীয় সভাপতি, ওনার বিগত অতীত ইতিহাস সবাই জানে, 1988 সালে 12ই অগস্ট রাজীব গান্ধীর সঙ্গে কেন্দ্র সরকার টিএনবি ত্রিপুরার জোট সরকার টেটি সুধীর মজুমদার বিকে রাঘর রাজীব গান্ধী তাদের মধ্যে ত্রিপাক্ষিক শান্তি চুক্তি সম্পন্ন করে ত্রিপুরায় স্বাভাবিক জীবনে ফিরে আসার পর উনিও একটি স্বতন্ত্র আঞ্চলিক দল পরিচালনা করত, দ্যাট ইজ টিএনবি। আমরা টিএনবি অবলুপ্তি করে, টিউজিএস অবলুপ্তি করে, আইপিএফটি অবলুপ্তি করে 2002 সালে 2 তারিখ ফেব্রুয়ারি ত্রিপুরায় একটি অনন্য ঐক্যবদ্ধ আঞ্চলিক দল নামকরণ দিয়েছি, সেটা হচ্ছে প্রেজেন্ট আইএনপিটি। উপজাতি যুব সমিতির সমস্ত গঠনতন্ত্র সেটাই আইএনপিটির হবে। যুব সমিতির যে নির্বাচনী প্রতীক জোড়াপাতা সেটা ছিল কাজে অনিমেষ দেববর্মা 2003 সালে যখন বিধানসভা নির্বাচনে উনি আমাদের প্রার্থী ছিল খোয়াইয়ের প্রমোদনগর বিধানসভা কেন্দ্রে নির্বাচিত হয়ে আসার পরে রাজ্যবাসী সকলেই জানে মাত্র 3টা বছর আইএনপিটির সঙ্গে থেকে আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম করার পরে 2006 সালের 10 তারিখ ডিসেম্বর সে একটা নতুন আঞ্চলিক দল গঠন করেছিল। 14-15 বছর ধরে একক সংগঠন করার পরে অনুভব করতে পেরেছে দাবি আদায় রাজ্যবাসীর স্বার্থে, বিশেষ করে ভূমিপুত্র জনজাতিদের স্বার্থে বড় ধরনের কিছু সাংবিধানিক অধিকার আদায় করার ক্ষেত্রে এককের পক্ষে সম্ভব নয়। সে আইপিটিতে পুনরায় ফিরে আসতে চেয়েছে। আমরাও অনিমেষ দেববর্মাকে সাদরে গ্রহণ করে 2020 সালের গত মার্চের চোদ্দ তারিখ আমরা সাধারণভাবে ওনাকে গ্রহণ করে নিয়েছিলাম। একটা দলে মতানৈক্য থাকতেই পারে, ছোট পরিবার বড় পরিবার মতানৈক্য থাকতে পারে, মতানৈক্য হওয়ার সঙ্গে সঙ্গে
পুনরায় ঘর ছাড়া দল ত্যাগ করে যাওয়া সেটা আমাদের পছন্দ না। তবে এটা গণতন্ত্র তো অধিকার রয়েছে, মতানৈক্য হলেই দল ত্যাগ করে চলে যাবে সেটা ঠিক নয়। আমরা আজকে ভেবেছিলাম অনিমেষ দেববর্মাকে তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য, কিন্তু ইতিমধ্যে আমাদের সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা দেখেছি বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সাধারণ মানুষের মাধ্যমে যে ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়ার আগে সে টিপরা মাথাতে যোগদান করেছে, তার অধিকার রয়েছে। সুতরাং তার প্রতি আমাদের যে আবেদন করার কথা আমরা আবেদন করতে পারি নাই, এটা স্বাভাবিক। তবে যে বিষয়ে আমাদের দল থেকে প্রাক্তন বিধায়ক অভিযোগ করেছিল এই অভিযুক্তের ভিত্তিহীন, আমাদের দলে এখনো 29 জন কেন্দ্রীয় কার্যকরী কমিটি সদস্য রয়েছে, অনিমেষ দেববর্মা বাদে বাকি 28 জন কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্যরা আমরা একমত, সে আমাদের সঙ্গে একমত হতে পারেনি। প্রথমেই বলেছি দলে অপমত হতে পারে, সেই কারণে চলে গেছে। একটা বিষয় হচ্ছে যে গতকাল আইপিএফটি এবং ইপ্রা তারা জোট করতে হয়েছে, অ্যালায়েন্স হয়েছে, এই বিষয়টা নিয়ে আপনাদের রিয়াকশন না? দেখুন, আইপিএফটি বর্তমানে শাসক দলের শরীর। প্রথমে আমি বলবো বর্তমান শাসক বিজেপি আইপিএফটি জোট সরকার সম্পূর্ণ ব্যর্থ। আইপিএফটি সরাসরি না বললেও পরোক্ষভাবে বলতে চাইছে যে বিজেপির সঙ্গে আইপিএফটি বিগত 2018 সালের নির্বাচনে সমঝোতা করে ত্রিপুরায় ক্ষমতা আসার পরে দেখেছে যে ও সম্পূর্ণ ব্যর্থ। এবং একটা দল একটা জাতীয় দলের সঙ্গে থাকার পরেও অন্য একটা দলের সঙ্গে মিশে যাবে সেটা ওই দলের ব্যক্তিগত তাদের একটা অধিকার, তাদের সিদ্ধান্ত, সেখানে আমাদের কোনো বক্তব্য নেই। তবে আমরা আইপিএফটিকে সাদর সমর্থনা জানাবো, আইএনপিটি যে লক্ষ্যে বোয়াগ্রা ত্রিপুরাপ্রসার সঙ্গে সমঝোতা করে এডিসি নির্বাচনে লড়াই করতে চেয়েছিলাম সেই জায়গায় আইপিএফটিও শাসক দলে থাকার পরও আইএনপিটির পথ অবলম্বন করে দেরিতে হলেও এসেছে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আইএনপিটি দিন কমাস আগে থেকে আমাদের প্রক্রিয়াটা শুরু করেছিল, অক্টোবর মাসের 2020 সালের অক্টোবর মাসের 3 তারিখ মেঘালয় রাজধানী শিলংয়ে আমরা ত্রিপুরামাথা টিপিএফ এবং বোবগ্রার সঙ্গে একটা মৌ স্বাক্ষর করেছিলাম। সেটা হচ্ছে আমাদের বৃহত্তর ত্রিপুরা জাতির স্বার্থে সাংবিধানিক দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে আমরা যৌথভাবে লড়াই সংগ্রাম করব। সেই সময় থেকে যে প্রক্রিয়া দেরিতে হলেও আইপিএফটি এসেছে সেটা আইপিএফটির ব্যাপার। তবে আমি আইপিএফটিকে বলবো ওয়েলকাম জানাবো, ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করার জন্য যে এগিয়ে আসাটা আমরা ছদ্মবাদ জানাই। যেহেতু আপনাদের দলের যে ডিমান্ড রয়েছে গ্যাটার দিতে হবে না তীব্র দেন, সেই জায়গাটা ধরে আইপিএফটি দলেরও এমনই ডিমান্ড সাপোর্ট দিস, তা আপনারা কেন আইপিএফটি দলের সঙ্গে আগে কথাবার্তা বলিনি বা এলআইএনসির বিষয়ে হিসেবে কথাবার্তা হয়েছিল আপনাদের? দেখুন, ইংরেজিতে বলা হচ্ছে গ্রেটার ত্রিপুরা ব্যান্ড, এর বাংলা পরিষ্কার হচ্ছে বৃহত্তর পৃথক ত্রিপুরা ব্যান্ড, এই তো আমি যদি ভুল না করি। তো আইপিএফটি ত্রিপুরা ল্যান্ড ডিমান্ড বেসিক্যালি অন বেসিস অন এডিসি এরিয়া, এডিসি এলাকাকে নিয়ে ত্রিপুরা ল্যান্ড গঠনের জন্য আইপিএফটি আন্দোলন করে। এই গ্রেটার ত্রিপুরা ল্যান্ডে আসছে নিচে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড এবং সিম্পল ত্রিপুরা ল্যান্ডের মধ্যে পার্থক্য রয়েছে। কিছুক্ষণ আগে আমাদের প্রেসিডেন্ট বলেছিল যদি পৃথক ত্রিপুরা ল্যান্ডই করতে হয় তাহলে ত্রিপুরার রাজ্যের রাজধানী আমাদের ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক বিজড়িত রাজবাড়িকে অন্তর্ভুক্ত করে রাজ্যের সমস্ত ভূমিপুত্র ত্রিপ্রাসা জনবসতি এলাকাকে অন্তর্ভুক্তি করে ত্রিপুরা ল্যান্ড গঠন করা হোক, আমরা এটা বহু বছর আগে থেকে আমাদের একটা সেটা সিদ্ধান্ত ছিল, কাজে গ্রেটার ত্রিপুরা ল্যান্ডকে আমরা সমর্থন করেছি।
তো আশা করা যায় যে আপনাদের সঙ্গে মহারাজ্যের কথাবার্তা চলছে, কবে নাগাদ যে অ্যালায়েন্সের বিষয়টা পরিপক্ক হয়ে যাবে আর কি? আন্ডার প্রসেস, এটা যোগাযোগ চলছে, এখন প্রক্রিয়া চলছে। আইপিএফসির সঙ্গেও তো বুবগ্রহের তীব্র মোটা আসাম সমঝোতা করিনি, যা একটা নীতিগতভাবে আপনাদের বিষয়টাও জানাচ্ছেন, এত দেরি হচ্ছে কেন? এটা তো কি বলে ডিসিশন আছে, পার্টি আছে, বিভিন্ন আলোচনা প্রয়োজন আছে, এইগুলি তো নর্মাল প্রসিজিওর, নর্মাল এক্সারসাইজ। ডিসিশন এখনই করবো, এখনই নেবো, এরকম তো হতে পারে না। এবং মহারাষ্ট্র বিভিন্ন রিজার্ভেশন আছে, তো রিজার্ভেশন প্রয়োগ করেন এবং ওইভাবে যান। আমাদেরও এরকম বডি আছে, এই বডিগুলি আমাদের পক্ষ থেকে ক্লিয়ার হবে। এখন ওনার এবং আইপিএফটির মধ্যে কী উঠবে ওইটারই এখন অপেক্ষা। আমাদের তো হয়েছে, তো আমরা ক্লিয়ার হবে। আর একটা বিষয় ত্রিপুরা মাথার সঙ্গে আইনস্ত্রীর যে প্রক্রিয়াটা সেটা খুব দ্রুত গতিতে চলছিল। ইন দ্য মিনটাইম একটা আপগ্রেডেশন, একটা বিশেষ পরিস্থিতির মধ্যে একটা রাজনীতি বা বাতাবরণ তৈরি হয়েছে। আইপিএফটি গ্রামতার সঙ্গে যৌথভাবে লড়াই সংগ্রাম করার সিদ্ধান্ত হয়, স্বাভাবিক কারণে কিছু তো সময় নেবে। আমরা আশা রাখছি বোবাগ্রা ইতিমধ্যে তার একটা সুস্থ এবং সফলভাবে যাহাতে আগামী দিনে আমরা সফল হতে পারি তার একটা বিহিত ব্যবস্থা বোবাগ্রা নিতে দেবেন। আমরা এখন বোবাগ্রার সিদ্ধান্তের অপেক্ষা দিয়েছি। আইএনপিটি কেন্দ্রীয় কার্যকরী কমিটি সালকাবাবাস যে বেসিক ডিমান্ডটি জমা খাইত মানে মেইনলি এনআরসি ত্রিপুরা ও বাস্তবায়ন না খাইতে কারেন্ট যেটা ইস্যু খা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অবত্রিপুরা আসতেও চালু খাইব না। এডিশনাল টাইসা ক্রাফট কনস্টিটিউশনাল রাইট এম্পাওয়ারমেন্ট যেটা প্রভিশন তোমার অবস্থান নেই, বিনি লগিবচন কক বড় ল্যাঙ্গুয়েজ নয় হেড শিডিউল দ্বারা ভাবে চুন চলা খাই তোমার ইনার লাইন এডিসি এরিয়া হচ্ছে আবহাওয়া খেলে মো তোমার পরে বলছেন সার গ্রহণ সেটা হচ্ছে মানে যে আও প্রসাদ ওখানে এভরিথিং সিকিউর নানান টাকায় কনস্টিটিউশনাল রাইট চৌকুর সময় সেপারেট স্টেট ন ও সাংবিধানিক প্রক্রিয়া ও সাংবিধানিক দাবি সংবিধানতম এখন হচ্ছেন চিনি আইন পিটি কেন্দ্র কার্যকরী কমিটি মিটিং ও বারবার চর্চা লাগে সালাখা লাস্ট অফ অল চেম কোনো এডাপশন থাকে আর চেম তাব ও কুমিন চিনিটি প্রাথানি চিনামি সিকিউরিটি নির্বাহী সেপারেট কাশা ত্রিপ্রাসার মেজরিটি কাশা কোতাল স্টেট নাম পৃথক স্টেট নাম বন বিভাগের চেম আগিন সিদ্ধান্ত খাজার মিয়াছেন প্রেসিডেন্ট বরমুলাম লীগের অঙ্কশ কম্পাউন্ড বোবাগ্রামের কক্সালেপুর ঘোষণা খাজা বোবাগ্রামী যে 30,000 গ্রেটার ত্রিপুরা লেন ত্রিপুরা সারণে ইন্টারেস্টন আইন পিটি বোবন ফুল সাপোর্ট খাজা সাইড বাই সাইড বিফোর গ্রেটার ত্রিপুরা লেন অ্যাচিভমেন্ট যদি চুন মোর পর এদিশে তুই মাখাই ওর কোনো হাত করে মনোবতি চুন চপা খাই না ইনার লাইন এদিশি আরে আবার চুন কার্যকর খাই না খাই অবনবে সংখ্যাটক টক নাই কক বড় ল্যাঙ্গুয়েজ ন ইন্ডিয়ান কনস্টিটিউশনে এসি দিল গাড়ি মাখাই অবনবে সংখ্যাটক টক নাই
Upon continuing moon, training another epochal many, chini explanation. Takashiko, Jim Baratari, February, INCTG member central committee press club, Shaltani convention of Joto Adumni Samotan Nawi. যতনম আই মাসলি ডিসিশন না হলেকা যে ফাইনাল এডিসি চম্বলে ও বোবাগ্রানি গ্রেটার তিব্রা লে নবস কামতি চল আইন পিটিনো সবাই আউই আইন পিটিনো ইনটেক মারগে বোবাগ্রাবাই এলাইন খাই এডিসি চম্বলে থানা লগে সব সিদ্ধান্ত লাহাকা আবশ্যক বোবাগ্রানব জানবা ব্ল্যাক এন্ড হোয়াইট ডিটেল ফর্ম তাবক চল গোয়া গ্রহে তিনি মিয়া পর্যন্ত কক সাহিত্য ভাইও তিনি খান বিষয়বস্তু নিতাই ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ থার্ড ফেজ তিনি বিষয় দায়িত্ব বহুমান আসুন যারা তাবুন তিনি পলিটিক্যাল তাদের কোনো আপগ্রেড ডেভেলপমেন্ট মহারাষ্ট্র আনঅফিসিয়ালি অফিসিয়ালি বড়নি যে বোর্ড সাইড নি অ্যালায়েন্স নতি जिन जे मीडिया रुख खाना मानी मोटे हमें के ओनली आईपीएफ की भाई की प्रामोथ हसीम से एलाइंस में ते अनदर रीजनल पार्टी स्ट्रोक ओनली अबो मार्च क्लाइमन नहीं है के जेन क्लाइमन नहीं काबो स्राइ स्राइ आईएनपीटी ना साझा करने चाहो का आईएनपीटी तीनी जे मीटिंग खाने खाना मानी आरोप की कुनो डिसाइड डाल खा बनी है यार কিন্তু তুমি টাকা খরচ তিনি যাব যোগাযোগ পাইতা অপশনটাও খাই ওদের অপশন বলে বিলি ব্যাপার কোনো অপশনও খুব সম্ভব তিনি পার্টি অপশন ফান্ডাই নাই যদি অনরেবলি লাইন অঙ্কলাই যদি খাবলাই তাহলে কোনো কোনো লাভাতে ব্যক্তিগত অলিমেন্ট আই ফ্রাম সাতু খাবরাং খাইবুন আকার হাতি খাইবানি বল খুব সুন্দর ইয়ার ভবিষ্যতে যদি অ্যানুয়াল জেনারেল কনফারেন্স প্রস্তাব খালি অত সারাই মানি ও কংগ্রে আবার দিতে না এর সাথ তিনি পার্টি ডিজলভ খাই মার্জা বলি তিনি সিদ্ধান্ত করে আইএনপিটি মুভ ডিসিশন না হাতে ইলেকট্রেল অ্যালায়েন্স বুবাগা বিনীতি প্রমোথ হব আইপিএফ টি বাদে আইপিএফ টি নগাই ব ডিজল খাইলি টি প্রমোথ হাব জিনি সাইয়া আউ কামো থামাকাই ডিজল খাইলি টি প্রমোথ হাব জিনি সাইয়া আব বুবাগা নে নিজস্ব মত নিজস্ব সিদ্ধান্ত হাই কেন আইএনপি টি স্টিল রেডি আইএনপিটি ডিজল খাইলে তীব্রমত হব হাবিয়া খাই এডিসি ইলেকশন বিলেজ কমিটি ইলেকশন পঞ্চায়েত ইলেকশন মিনি পার্লামেন্ট ইলেকশন অ্যাসেম্বলি ইলেকশন ইলেকট্রাল অ্যালাইন্সমেন্ট প্ল্যান এখন উই আর রেডি যে কোনো গ্রেটার ইন্টারেস্ট মুভমেন্ট খাইন ফুরু ময়দান নখনা ফুরু ছুই জনা ফুরু আইএনপিটি ঠিক আছে আইএনপিটি কোনো লিডার ইলেকট্রাল প্রসেসর শেয়ারিং খাই মেম্বার অফ এডিসি ইংলিয়া মেম্বার অফ অ্যাসেম্বলি ইংলিয়া পার্লামেন্ট মেম্বার ইংলিয়া ককরে কিন্তু মুভমেন্ট খাইব কিছু রেডি তাব যখন বহুগ্রাহের উপর নির্ভর করে কোনো বিনি ওর খাইয়া অপরোচ সুসায়া বুবাকরা
প্রেস মিটে যে সাকলাইজাক মানে গোবাগ্রানি খুক্তি বা দাউনি মেসনি খুক্তি আইন পিটি নইলা প্রপোজাল রুজাক মানে টিপরা মঠা বা এয়ারলাইন্স রঙানি ভাবি নাকি দাউ জুদা সাকা সঙ্গে ডিজলভ খাই দিয়েছে নিশাও কিন্তু বরফে সাই দো আইন পিটি নাই টি পি নিশে সিগান প্রপোজাল মানে এয়ারলাইন্স রঙানি ভাবি ফেয়াবা বরফ নং জরা রমাং রমাং বরফ গাহাম রেসপন্স গিয়া গ্রিন সিগনেল গিয়ানি ভাবি বরফ আই পি এফ টি বেমা থাকা আবার নয় বাহাই ফির কিন্তু যখন নুকা ত্রিপুরা ল্যান্ড স্টেট পার্টি আইপিএফটি ত্রিপুরা হা গমি দল বিজল খাই তাকে ত্রিপুরা মত হাফকা মন আইপিটি কক সালাইমান সালাইমান গবম সালগুই প্রসেস চরম থাকা কক সালাইপুর যে আইএনপিটি নি বুমুং চেঞ্জ খাই ইন্ডিজিনিয়াস ন্যাশনালিস্ট পার্টি অফ ত্রিপুরা ও ত্রিপুরা জায়গাব ত্রিপুরা ল্যান্ড রুই আইএনপিটি নি বুমুং সেলা জায়গা বাহি আসে পর্যন্ত চিনি বিষয় একটা সর্বসম্মতিভাবে লাইন তো হন কিন্তু অনলাইনে পরিচয় হলে তাকে টোটাল ত্রিপুরা বসে থামছে না মো পেপারের সম্মতি সিদ্ধান্ত নাই বলে আছে মেয়ে শাখা মো গ্রান বাঙ্কাই মো এদেশি চমরে নি উলফন তাকে রিথিঙ্কিং খাইমান রিকনসিডারেশন খাইমান চিনি ও স্টেট অ্যানুয়াল কনফারেন্স বুসকাম নি টাকা একে শাখা তাও কোন ওই দিতে কথা নাই বলি এলেন্সিং নিয়ে ভালো মন্দে সামানি নরগে সামানি বাইরে ফাতার তন্ত্রতে সাপোর্ট খাই নাই আর সাপোর্ট খাইনি তো বড় এগ্রি এখন ফাদারটি তো সাপোর্ট খাই মানো আন্দোলন যদি এলায়েন্স সিং এখানে আলকা কোন রিজিয়নাল ন্যাশনাল পার্টি রক বাই এলায়েন্স সিং নানি বখা গাবো হাই কোনো ওয়ান সমগ্র তাবো যেহেতু কাইসা মঠা বাই অর্গানাইজেশন বাই চিনি ডায়লগ অন উইং চিং মোজাগো চিনি কোনো কথা ওয়ান সমগ্র ছক হয়ে পরিস্থিতি বাই তো কেনে পরিবেশ বা দোকানে সে খুব মাইথক কেন কাশা রিজিওনাল পলিটিক্যাল পার্টি নিতম ন্যাশনাল পলিটিক্যাল পার্টি নিতম বিইং এ রেজিস্টার পার্টি আর্লিয়ার ইট ইজ এ রিকগনাইজড পলিটিক্যাল পার্টি যেম জনগণ ধানি থাম জনগণ চুঙ্গ বমি তাম দেবন রাই হু ম্যান্ডেট হু চেক ম্যান্ডেট সামনে অবন রাইজা তামকে প্রসেস চলিত বাবা চুম তাম নিজস্ব আইন পিটি নিকুন দিহিজ বাহিয়া সেন বুলকরানে সিদ্ধান্ত অপেক্ষা থাকে